ছেলেবেলায় সেই ধবধবে সাদা দাড়িওয়ালা মানুষটি ছিলেন আমার দাদু ভাই, আমার রবি দাদু। ছোট্ট দস্যি মেয়েটা যখন পড়তে পড়তে ক্লান্ত, তখন পড়ার ঘর থেকে সরিয়ে তুমি আমায় নিয়ে যেতে ছোট নদীর পাড়ে। সেখানে চিকচিকে বালি আর কাশবন, কখনো বা মতি বিলে। আমি অবাক হয়ে দেখতাম হাসিদের কোলাহল। ফিরে আসতাম যখন, তখন আমাদের পাড়ার মুখটি ছায়াতে ঢাকা। কখনো বা তাল গাছ দেখাতে তুমি, সব গাছ ছাড়িয়ে খাড়া এক পায়ে দাঁড়িয়ে। কখনো শোনাতে শিশু ভোলানাথের ছড়া। দুলে দুলে আমি বলতাম, তোমার কাছে আমিই দুষ্টু, ভালো যে আর সবাই। তুমি হাসতে হাসতে বলতে, তারপর অসুস্থ অমল জানলা থেকে দইওয়ালাকে ডেকে বলতো, ও দইওয়ালা, আমাকে নিয়ে যাবে তোমাদের গ্রামে? আমার চোখে জল এসে যেত। আহা আহারে বেচারা। তখনই স্নেহ ভরে তুমি সাজিয়ে দিতে আমায় বীর পুরুষের সাজে। আমি গর্জে উঠতাম, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার। আমি যত বড় হয়ে উঠলাম, তুমি ততই আমার কাছের মানুষ হয়ে উঠলে। যে কথা কাউকে বলা যায় না, তোমায় বলা যায় অনায়াসে। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার। আমি কখনো লাবণ্যের মতো শান্ত নিবিড়, কখনো আমি বিমলার মতো অবৈধ প্রেমকে সঙ্গী করে উঠতে চাই, কখনো আমি বিনোদিনীর মতো স্বাধীন চেতা ব্যক্তিত্বময়ী। তুমি আমাকে যেমন চেয়েছ, আমি তেমনভাবেই তোমার কাছে ধরা দিয়েছি। হে প্রিয়, আজ তুমি শুধু আমার দোসর নও, আমার দেবতাও। সীমার মাঝে অসীম তুমি, বাজাও আপন সুর। আমার মধ্যে তোমার প্রকাশ, তাই এত মধুর। হে সত্যদ্রষ্টা, পথদ্রষ্টা, তোমায় প্রণাম।